পেশেন্টকে আপনাকে যেটা করতে হবে, এই যে লেফট সাইডের কানের এই ঠিক এখান থেকে একটু করে আর জুম করে নাও, ঠিক এইখান থেকে যে হাড়টা আছে আমাদের যে কলার বোন যেটা আছে সেই পর্যন্ত কতবার 30 বার রাব করতে হবে। কেমন? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30 বার হলো। ঠিক ডান সাইডে রাইট সাইডে একইভাবে এইখানটা 30 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 30 বার হলো। তো এইটা 90 সেকেন্ডের গ্যাপে 3 বার করতে হবে, তাহলে পুরো রাউন্ডটা শেষ হবে। এইটা করবেন 90 সেকেন্ডের গ্যাপে 3 বার। হ্যাঁ, এই দিকে প্রথমে 30 করেছি লেফট সাইডে এবং রাইট সাইডে 30 বার ঘষেছি। 90 সেকেন্ডের গ্যাপে 3 বার করবো, করলে এইটা শেষ হবে। পাশাপাশি পুশ করো। ওই ট্রিটমেন্টটা হয়ে যাওয়ার পরে ওনাকে কি করবেন, চল ভালো করে দেখে নিন ওনাকে যেটা করবেন। এটাকে অক্সিজেন ট্রিটমেন্ট বলে, এটা বেশি দরকার ওনার জন্য। এই ছাতি থেকে ভালো করে নাও। হ্যাঁ, ছাতিতে কতবার রাব করব? 12 বার। এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এদিকে 12 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আবার এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হলো। এবার হাতটাকে এই যে আমাদের শোল্ডার থেকে রিস্ট পর্যন্ত কতবারে করব? 6 বার। 1 2 3 4 5 6 7 6 বার। এবার 12 বার এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ঠিক এদিকে কতবার? 6 বার। প্রথমে 1 2 3 4 5 6, এদিকে 12 বার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হয়ে গেল। এবার পেশেন্টকে উল্টে দিয়ে দেবো। উল্টে যান, উপর হয়ে যান, ফটাকসে উপর হয়ে যান, আস্তে বুকের বাইকটা নিয়ে নিন, ভালো করে নেবে শুনটা, একদম পয়েন্টগুলো ভালো করে নেবে। পয়েন্টগুলো আছে। প্রথমে বাঁদিকে কভার করে রাব করতে হবে 3 বারের দিকে। 1 2 3, বীজখানটা 1 2 3 1 2 3। স্পাইনের ঠিক এই সাইডটা 3 ভাগে 3 বার করে ঘষলাম। এদিকেও 3 বার ঘষবো। 1 2 3 1 2 3 1 2 3। এটাকে রিপিট করবো আবার। 1 2 3 2 3 1 2 3। আবার এদিকে 1 2 3 1 2 3 1 2 3। ঠিক আছে। এবার আমাদের যে সার্ভাইকাল আছে এখানে T1 T2, এইখান থেকে এইভাবে হাতটা নেবো। হ্যাঁ, নিয়ে 1 2 3 4 5 6 7 6 বার করবো। 6 বার, 7 বার করলাম, 6 বার করবো। হ্যাঁ, 6 বার এইভাবে এই চারও দেবো। এরপর কি করব? অন দ্য স্পাইন এই যে আমাদের এখানে যে L1 L2 চালু হচ্ছে, হ্যাঁ, এইখান থেকে বা L5 থেকে করতে পারি। পুরো যে স্পাইনটা এখানে শেষ হচ্ছে, L5 এখান থেকে রাব করবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার এই দুটো আঙুল স্পাইনটার বীজখানে থাকবে। স্পাইনটা একদম এর বীজখানে থাকবে আর আঙুলটা এরকম থাকবে দুটো আঙুলের। ঠিক আছে। তো মিডিল ফিঙ্গার অ্যান্ড ইন্ডেক্স ফিঙ্গার এর বীজখানে স্পাইনটা থাকবে। দিয়ে কীভাবে রাব করবো? এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 বার করে করছি। হ্যাঁ, ঠিক। এবার কি করবো? রাউন্ড দ্য স্পাইন
স্পাইনের ঠিক দু সাইড দিয়ে রাউন্ড করে ঘোরাবো, স্পাইনটা বিছখানা থাকবে, ঠিক তার দু সাইড দিয়ে এইভাবে থামটা নিয়ে গিয়ে L5 এর রিজনের এখান থেকে ইউ হয়ে গেল, হয়ে এইভাবে তুলে দিলাম। এক হলো, হ্যাঁ, এই 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 হয়ে গেল। এটা হলো। এবার ঠিক আমরা যেভাবে ওই আগের বারে করেছিলাম 1 2 3 1 2 3 1 2 3, এদিকে 1 2 3 1 2 3 2 3, এটাকে রিপিট করবো 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 হয়ে গেল। এবার এই চারও 6 বার 1 2 3 4 5 6 হয়ে গেল। এবার পেশেন্টকে আবার সিধে করে দেবো, সিধে হয়ে যান, আপনি পেশেন্টকে সিধে করে দেবো, সিধে হয়ে যান, সরে যান, আপনি এদিকে কোমরটা নিয়ে যান, কোমর নিয়ে যান, হ্যাঁ কোমর নিয়ে যান, হ্যাঁ ঠিক। এবার ছাতি থেকে কতবার করবো? 12 বার করে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 3 4 5 6 8 9 10 11 12, 1 2 3 4 6 7 8 9 10 11 12, 1 2 3 4 6 7 8 9 10 11 12 হয়ে গেল। এবার হাতেতে সেই 6 বার স্পাইন ইয়ে থেকে শোল্ডার থেকে রিস্ট পর্যন্ত 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানটা 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 হয়ে গেল। এটা অক্সিজেন ট্রিটমেন্ট কমপ্লিট হলো। এতে কী হবে, ব্রেনের মধ্যে যে অ্যাট্রফি হয়, ঠিক আছে, ডিমেনশিয়া, অ্যালজাইমার এবং শরীরের মধ্যে অ্যাসিড অ্যালকালি যদি ইমব্যালেন্স থাকে সেটা ব্যালেন্স হয়ে যাবে। ব্রেনের মধ্যে যদি অক্সিজেনের সাপ্লাই কম থাকে এটা ঠিক হয়ে যাবে, এটা অক্সিজেন ট্রিটমেন্ট হলো। হ্যাঁ, এটা দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, এইগুলো প্রত্যেকটা দিনে 1 ঘন্টা ছাড়া ছাড়া আপনাকে যতবার পালন করতে হবে, ঠিক আছে, 1 ঘন্টা ছাড়া ছাড়া, খাওয়া দাওয়ার 1 ঘন্টা আগে অথবা পরে, 1 ঘন্টা ছাড়া ছাড়া 24 ঘন্টা যতবার দিতে পারবেন ততবার লাভ হবে। এবার কী করতে হবে, 20 TF, হ্যাঁ, আঙুলগুলোকে কীভাবে ঘোরাচ্ছি, যেমন নোট গোনে না, নোট গোনে এইভাবে আঙুলটা দেখুন ভালো করে জুম করে নিলাম, হ্যাঁ, এইভাবে ঢোকালাম, দেখতে পাচ্ছ, এইভাবে ঢোকালাম, 20 বার করে মানে টুইস্ট করব। কেমন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ঠিক এই উপরটা এইভাবে ধরবো, জুম করে দাও এইভাবে, ঠিক, এইভাবে 20 বার, 1 2 3 4 5 6 7 8 9 10 12 13 14 15 16 17 18 19 20, ঠিক যতগুলো গাঁট আছে, গিঁট আছে, ততগুলোতে এইভাবে 20 বার করে ঘোরাতে হবে। প্রথমে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 19 20, মানে এটা দুটো গিঁট আছে, দুটো। আর উপরটা করবো, উপরের গিঁটটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 বার করে করলাম। এই দুটোকেও একসঙ্গে করলাম, এই দুটোকে একসঙ্গে করতে হবে, আর এই দুটো আঙুলকেও একসঙ্গে করতে হবে। এইটা প্যানক্রিয়াসের 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 18 19 20, মানে কীভাবে করছি আবার দেখে নিন। হ্যাঁ, এইভাবে ধরছি, দিয়ে এইভাবে টুইস্ট করছি, হ্যাঁ, এইভাবে 20 বার করে। এটা হয়ে যাওয়ার পর আঙুলটাকে এইভাবে রাখছি, ঠিক ঠিক জয়েন্টটায় 1 2 3 এইভাবে 20 বার, ঠিক আছে। এবার এখানে একটা জয়েন আছে, এখানে একটা জয়েন আছে, আর এইখানে একটা জয়েন আছে, ঠিক আছে। এই প্রত্যেকটা 3টেকেই আপনাকে 20 বার এদিকে টুইস্ট করতে হবে, আর 20 বার এদিকে টুইস্ট করতে হবে, মানে এই দুটো আঙুলকে একসঙ্গে করতে হবে, এই দুটো আঙুলকে একসঙ্গে করতে হবে, ঠিক আছে। এই হয়ে যাওয়ার পর এবার সিঙ্গেল এই গোড়াটায় 20 বার, এইখানটা 20 বার, এইখানে 20 বার, এখানে 20 বার, ঠিক আছে। এইটা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এই আঙুলটা এইখানে 20 বার, এইভাবে 20 বার, এইভাবে 20 বার, এইভাবে 20 বার, ঠিক। আবার এই আঙুলটা এইখানে 20 বার, এইখানে 20 বার,
এইখানে 20 বার, এখানে 20 বার। ঠিক এই আঙুলটাও প্রথমে গোড়ার দিকে এইখানে 20 বার, এইখানে 20 বার, এইখানে 20 বার, এইখানে 20 বার। ওকে, ঠিক একদম স্মল ফিঙ্গারটা এইখানে 20 বার, এখানে 20 বার, আর এই গাঁটটাকে 20 বার, এইটা একদম এইটাকেও এইখানে 20 বার, এইখানে 20 বার, এইটা 20 বার, এটা 20 বার। ব্যাস এইটুকুই করুন, এইটুকু করলেই অনেক রিকভারি হয়ে যাবে। ঠিক আছে, আর খাওয়া দাওয়া কমপ্লিটলি একদম র ফুডে নিয়ে আসতে হবে। ঠিক আছে, কুক ফুড হচ্ছে ইনফ্লেশন, ঠিক আছে, ইনফ্লেমেশন বাড়াচ্ছে। ঠিক আছে, ফ্লেম দিচ্ছেন, গ্যাসের ফ্লেম দিয়ে যে খাবার তাতে কোনো রকম নিউট্রিশন নেই, শুধুমাত্র জিভের টেস্টের জন্য। আর ওনাকে যদি আপনি শুধুমাত্র ফ্রুট, আপনার স্যালাড এবং স্প্রাউট, এগুলো হচ্ছে র ভেজিটেবল, রয়ে যতক্ষণে না নিয়ে আসবেন ওনার শরীরের মধ্যে ইনফেকশান আর ইনফ্লামেশন বাড়তে থাকবে, তাতে করে ওনারই ক্ষতি হবে। এই ট্রিটমেন্টটার সাথে ওনাকে ইমিডিয়েটলি আপনি রয়ে নিয়ে চলে যান, র ফুডে নিয়ে চলে যান। র ফুডের মধ্যে সকালবেলা ফ্রুট খাওয়ান, আর দুবেলা আপনি স্যালাড আর স্প্রাউট এইগুলো চালাতে থাকুন, আর 6টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাওয়াবেন না। সেইভাবে আপনার ডাক্তারবাবুর সঙ্গে আপনি কথা বলে নিন কীভাবে আপনি এই টাইমটাকে সেট করবেন। ঠিক আছে, আর আমি একটা মিউজিক পাঠাবো, সেই মিউজিকটাকে আপনি শোনাবেন। ঠিক আছে, যে কোমা পেশেন্ট, সেরিব্রাল অ্যাট্রফি, যে কোনো রকম অ্যাট্রফির জন্য কার্যকারী, এবং যে সমস্ত পেশেন্ট ডাইজেস্টিভ সিস্টেমে ভুগছেন তাদের জন্য খুব কার্যকারী। ঠিক আছে, দিনে 1 ঘন্টা ছাড়া ছাড়া যতবার করতে পারবেন তত তাড়াতাড়ি উনি রিলিফ পেতে পারেন, অথবা উনি ওখান থেকে রিকভারি হতে পারেন। ঠিক আছে, ছাড়লাম তাহলে, ধন্যবাদ।